আমি পায়রা দুটো তোমার সেল করে দিচ্ছি। তো কাজে আপনারা নিয়ে গেলে বিনপরের বাচ্চা 1 ঘন্টা 1.5 ঘন্টা। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পিএন ভার্সম প্রীতমের বাড়ি চলে এসেছি। তো প্রীতম আর আমি ভালো বন্ধু তোমরা বলতে পারো ছোটো থেকে। তো ওর বাড়ি ভিডিও করতে চলে এসেছি। বেশ কিছু পায়রা সেলও আছে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল সেট করে দাও। বেশি কথা বলবো না, চলো পায়রাগুলো এক এক করে সব তোমাদের দেখায়। নর্মালি আপনারা নিয়ে গেলে বিনপরের বাচ্চা 1 ঘন্টা 1.5 ঘন্টা উড়াতে পারবে। আর রানিং করলে মানে রানিং বাড়বে, তাই তো? পুরো বাড়বে 3-4 ঘন্টা আরামসে উড়বে। এটা তো আমার মাদাটা আছে। নরের ব্লাড আর মাদার ব্লাড একদম ওড়াই লাইনে, হাই কোয়ালিটির ব্লাড আছে। আর দুমপুরে একদম বাঁধা আছে। দুমপুরে বাঁধা। সানলাইটটা থাকলে চোখটা একটু ভালো করে দেখানো যেত। নটটাও সাদা চোখে, এটাও সাদা চোখের আছে, একদম বিগ সাইজ আছে। নটটা বিগ সাইজ আছে আর মাদাটা যেরকম হয় ওরকম। তোমার কালশিরা না, একদম অরিজিনাল ফুল শিরা আছে। কত অ্যাক্টিভ পায়রা দেখো, ছটপট। এই হচ্ছে নটটা হেডশেপ দারুণ আছে, মাদাটারও দারুণ হেডশেপ আছে, একদম সেট পেয়ার আছে। বাচ্চা যদি কারোর লাগে এদের বাচ্চা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবে, কারণ বেবি হয়েছে, তাই তো? বেবি হয়েছে, একটা হয়েছে সবে, একটা সিঙ্গেল বাচ্চা সিঙ্গেল হয়েছে। এবার তোমরা কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে। কত সুন্দর পেয়ার দেখো। এটা হচ্ছে মাদা, ওইটা হচ্ছে নট, একদম গলা বাঁধা ল্যাজ বাঁধা, বিগ সাইজ আছে নটটা। ঠিক আছে, কি পেয়ার এটা? তোমার এখন একটা লাল রঙের পেয়ার ধরে নিয়েছি। পেয়ার না, দুটোই নট? না পেয়ার আছে। এটা তোমার মাদা আছে, এটা তোমার মাদা আছে। এটা তোমার লাল দম মাদা আছে, এটা তোমার সাদা চোখের আছে। আর যেটা তোমার নটটা আছে ওটা তোমার ঘিয়া চোখের আছে। তো দেখতে পাচ্ছ এগুলো তোমার লাল ছিল, এগুলো তোমার কেটে সব সাদা, হ্যাঁ কেটে আছে। তো হালকা শুধু গলায় একটু লাল আছে, ওইগুলো তোমার পড়ে যাবে, পড়ে পুরো একদম ফ্রেশ হয়ে যাবে। এটা তোমার নটটা আছে একদম লং সাইজের, আর এটা তোমার মাদাটা আছে। তো জেনুইন পেয়ার। আমি যার বাড়ি থেকে এনেছিলাম তোমার ধাড়ি দেখে পায়রা এনেছিলাম। তো এখন কিছু টাকার সমস্যার জন্য আমি পায়রা দুটো তোমার সেল করে দিচ্ছি। তো কারো যদি লাগে, হ্যাঁ ল্যাচ পুরো একদম লাল উঠছে, মানে দেখতে পাচ্ছি এগুলো তোমার ফেলে তোমার যা উঠছে ল্যাচ সব লাল উঠছে। আর এটা তো সানলাইট নেই বলে হালকা চোখটা একটু আসছে না, মানে যতটা আসছে দেখাচ্ছে। পুরো একদম ঘিয়ে চোখের হবে, ওই নিয়ে কোনো সমস্যা নেই। আর এটা মাদা, তাই তো? আমি এক এক করে দেখাচ্ছি। এটা তোমার মাদাটা আছে, তো এক এক করে আমি নটটা দেখাচ্ছি, তারপরে তোমার মাদাটা দেখাচ্ছি। তো আমার ভাষায় নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না। তোমার একদম অরিজিনাল পিওর লালদম আছে। আর সাইজগুলো দেখতে পাচ্ছ পুরো একদম লং সাইজের পায়রা আছে। তো এখন হুট করে এরম পেয়ার কেউ দেবে না, আমার একটু টাকা পয়সার প্রবলেমের জন্য আমি সেল করে দিচ্ছি, তাই জন্য তোমার আমি দিচ্ছি। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। তো চলো ফার্স্টে এবার আমি আপনাদের একটা করে দেখাচ্ছি। ফার্স্টে নটটা দেখাবো। তো ফার্স্টে তোমার নটটা ধরে নিয়েছি, লাল তোমার নট। শুধু সাইজটা দেখতে পাচ্ছ পুরো একদম লং সাইজের পায়রা আছে। তো একদম হ্যাঁ, এটা পুরো ঘিয়া চোখের, নটটা পুরো একদম ঘিয়া চোখের হবে। আর মাদাটা তোমার সাদা চোখের হবে। কেন আমি যার বাড়ি থেকে তোমার ধাড়ি দেখে পায়রা এনেছিলাম, ওর বাড়ি তোমার নটটা ঘিয়া চোখের ছিল, আর মাদাটা তোমার সাদা চোখের ছিল। একদম লং সাইজের নট আছে। শুধু সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হালকা ঘাড়ে মানে লালগুলো আছে। তোমার সবাই 7 পর কমপ্লিট করেছে, তখন 10 কমপ্লিট করে পুরো কেটে যাবে। দেখতে পাচ্ছ যে কটা পর উঠেছে তোমার পুরো একদম সাদা উঠছে। আর ডানা ভাইব্রেশনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই 3টে তোমার বাকি আছে, 3টে তোমার শুধু ভাইব্রেশনটা দেখুন। মানে এসব পাড়া নিয়ে গেলে মানে মার নেই। ডানার ভাইব্রেশনটা দেখতে পাচ্ছ, শুধু ভাইব্রেশনটা দেখুন। তো যা তোমার দুম উঠছে পুরো একদম সাদা উঠছে। এটা তোমার আর দুটো বাকি আছে, এই দুটো যা উঠবে তোমার সাদা উঠবে, পুরো ফ্রেশ হয়ে যাবে, পুরো ফ্রেশ হয়ে যাবে। আর এই লেজ দেখতে পাচ্ছ তোমার, এই লেজগুলো ফেলে দিচ্ছে, দিয়ে এই লেজ উঠছে পুরো একদম লাল লেজ উঠছে। এই লাল লেজ উঠছে, পুরো একদম লাল লেজ উঠছে। একদম লং সাইজের পায়রা আছে, ঘিয়া চোখের পায়রা আছে। এটা নর, তাই তো? হ্যাঁ এটা নর আছে। কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। পাঞ্জাটা দেখি, হ্যাঁ পাঞ্জাটা দেখে নিন। এই হচ্ছে পুরো ডিপ পাঞ্জা, হ্যাঁ ডিপ পাঞ্জা আছে। আর নোকের যা কালার আছে, ঠোঁটেরও পুরো একদম সেম কালার আছে। আর পেয়ারটার দামটা আমি বলে দিচ্ছি, পেয়ারটার তোমার দাম আছে 3000 টাকা। তো অবশ্যই বার্গেনিং চলবে। কারো যদি লাগে আমি আপনাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন। চোখের দিক থেকে কোনো প্রবলেম নেই, পুরো একদম ফ্রেশ হয়ে যাবে। এটা তোমার নটটা আছে, শুধু সাইজটা দেখতে পাচ্ছি লং সাইজের পায়রা। তো সত্যি করে বলতে পায়রাগুলো দেওয়ার ইচ্ছা একদমই নেই, কিন্তু একটু টাকা পয়সার সমস্যার জন্য তোমার পায়রাগুলো সেল করে দিচ্ছি। তো আপনারা অবশ্যই নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আপনাদের মাদাটা আমি দেখাচ্ছি। এটা কি মাদা? হ্যাঁ এটা তোমার মাদাটা আছে। তোমার নটটা ঘিয়া চোখের আছে, আর মাদাটা তোমার সাদা চোখের আছে। তো মাদাটার চোখ পুরো একদম কেটে যাবে যখন তোমার পুরো একদম 10 কমপ্লিট করবে। গেট আপটাও দেখতে পাচ্ছ, খুবই সুন্দর গেট আপ আছে। আর যখন যদি সানলাইটটা থাকতো চোখের মনি পুরো একদম ছোট্ট হয়ে যেত, কিন্তু তোমার মেঘলা করে আছে বলে তোমার বোঝা যাচ্ছে না ঠিক। আর আমি ডানাটা দেখিয়ে দিচ্ছি, তোমার যা ডানা উঠবে পুরো একদম সাদা উঠবে। এটা তোমার 3টে পর বাকি আছে, যে কটা ডানা উঠবে সাদা উঠবে। শুধু ভাইব্রেশনটা দেখিয়ে দাও,
শুধু ভাইব্রেশনটা দেখতে পাচ্ছ, মানে ধরে আছি কাঁপছে, দেখো পুরো হাত সমেত কাঁপছে। তো এসব জিনিস সত্যি করে মানে অন্য কেউ দেবে না, আমি বলেই দিয়ে দিচ্ছি, তোমার এই টাকা পয়সার সমস্যা বলে। শুধু ভাইব্রেশনটা দেখুন টানার, দেখতে পাচ্ছ। এটা তোমার মাথাটা আছে, এপাশের ডানাটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমার যা ডানা উঠছে পুরো একদম সাদা উঠছে, আর এই তোমার 3টে পড়ে যাবে, এই 3টেও তোমার সাদা উঠবে। শুধু ভাইব্রেশনটা দেখুন। এসব জিনিস নিয়ে গেলে আপনারা উড়াতেও পারবেন আর ডিম বাচ্চাও করতে পারবেন। এরা তোমার সাদা চোখের আছে, আর হালকা তোমার গলায় ছিট আছে, এই ছিটটাও পড়ে যাবে। আমি দুমটাও দেখিয়ে দিচ্ছি, তোমার তীরাটা দেখে নিন, তীরা পুরো একদম বাঁধা আছে। এই হলো তোমার তীরা। আর লেসটা একটু কাটিং করেছিলাম, মানে রেখে দেবো বলে, রেখে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তোমার দিয়ে দিচ্ছি, তার কারণে লেসটা তোমার এরকম হয়ে আছে। তো এই লেস সব পরে তোমার লাল উঠে যাবে, কোনো অসুবিধা নেই। তো পেয়ারটার দাম রেখেছি 3000 টাকা, অবশ্যই বার্গেনিং চলবে। এই হলো তোমার পাঞ্জা। তো পুরো একদম ফ্রেশ পায়রা আছে, নিয়ে গেলে আপনারা অবশ্যই মানে কিছুদিন পরে ডিম বাচ্চা করাতে পারবেন, ওই নিয়ে কোনো সমস্যা হবে না। আর মাথাটার সাইজটাও দেখতে পাচ্ছ, পুরো একদম লং সাইজের পায়রা আছে। তো কারো যদি লাগে আপনারা এই লাল দমের পেয়ারটা অবশ্যই নিতে পারেন। তোমার ফার্স্টেই নাম্বারটা দিয়ে দেবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পায়রা নিতে পারেন। পুরো একদম ফ্রেশ হয়ে যাবে, মানে এসব কোনো ছিট থাকবে না। যখন 2 দশক কমপ্লিট করবে তো এইসব লালগুলো সব পড়ে যাবে, কেন আমি ধাড়ি দেখে পায়রা এনেছিলাম। এটা তোমার মাথাটা আছে। তো আরও 2-1টা তোমার কিছু এমনি নর্মাল বাচ্চা আছে, এই বাচ্চাগুলো দেখিয়ে দিচ্ছি। এই বাচ্চাগুলো যদি কারোর লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। কারলাল, হ্যাঁ কারলাল, কারলাল মেন ধাড়ি, তাই না? মেন ধাড়ি পায়রা আছে। কত সুন্দর পায়রাগুলো, তোমরা প্রথম ওভারভিউ দেখো, তারপর কাছে গিয়ে তোমাদের দেখাচ্ছি, ক্যামেরাটা কাছে নিয়ে। কত সুন্দর প্রথম কালারটা দেখো, একদম ডিপ কালার, একদম পুরো অরিজিনাল কালার আছে, ডিপ কালার। এবার তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো এইটা হচ্ছে মাদা, দেখেই বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে মাদা আছে, গম ঠোঁটের পায়রা আছে। আর এই হচ্ছে নর, কত সুন্দর দেখো। এর যে মেন ধাড়ি নটটা আমার কাছে ছিল, তাই তো? ঘাটটাল ছিল, কিন্তু বেবি যে কটা হতো সব কারলাল বেরোতো। নটটা বিড়ালেনে চলে গেছিলো, আর ওই ধাড়িরই বাচ্চা এগুলো। মেন ধাড়ি পেয়ার আছে, অ্যাক্টিভ পায়রা আছে, প্রচুর ছটপটে। কত সুন্দর পায়রাগুলো তোমরা শখ করো, একদম দারুণ পেয়ার আছে। শীষে বাজি আছে নটটা, তাই তো? নটটা শীষে বাজি আছে, একদম ডিপ আছে, একদম মেন পেয়ার আছে। মল্টিং আছে বলে ডিম বাচ্চা করছে না, তাই তো? মল্টিং শেষ হলে ডিম বাচ্চা করবে। এখন মল্টিং আছে মাদাটা, নটটার কমপ্লিট হয়ে গেছে, তাই তো? নটটার মল্টিং কমপ্লিট হয়ে গেছে, আর মাদাটা কমপ্লিট হলে ডিম বাচ্চা করবে। একদম অ্যাক্টিভ পায়রা আছে, কত সুন্দর দেখো, একদম বাড়ির পায়রা একদম। মানে ডিম বাচ্চা যে গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। ডিপ লাল পায়রা, একদম কাঠলাল পায়রা, কত সুন্দর পায়রা দেখো। এদের বেবি তোমরা পেয়ে যাবে। পাঞ্জাটা দেখি, পুরো শুষ্ক পাঞ্জা আছে, ডিপ পাঞ্জা দেখো। এটা হচ্ছে নটটার পাঞ্জা, মাদাটা দেখি, এই হচ্ছে মাদাটার পাঞ্জা, একদম অ্যাকুরেট পায়রা আছে। ফেস অফ বিউটিটা দেখি দুটো, এই হচ্ছে পায়রা ফেস অফ বিউটি আছে। এদের বেবি চাইলে তোমরা পেয়ে যাবে। আর সীমিত প্রাইস রাখে, যাতে সবাই নিতে পারে, এরকম প্রাইস রাখে। অনেকে কারলাল পায়রা পছন্দ করে থাকো, তোমরা নিতে পারো এসে। এই হচ্ছে পায়রা, প্রীতমের পায়রা আছে, এসে তোমরা নিতে পারো। আর এমন প্রাইস রাখে যাতে তোমরা সবাই নিতে পারো। খুব সুন্দর পায়রা আছে, একদম এক পেয়ার আছে। এদের বেবি চাইলে তোমরা পেয়ে যাবে। কত দারুণ পায়রা দেখো, একদম একই, দুটো একদম সেম হাইটও সেম আছে। কত সুন্দর দেখো, শর্ট সাইজের ওপর। মাদাটা তো দারুণ পায়রা আছে, দুটোই ঠোঁট আবার সাদা, পুরো ফুল ফেস সাদা, অরিজিনাল কারলাল। এইসব পায়রা তোমরা পাবে না। এদের বেবি এমনি যদি কেউ শখে নিতে চাও নিতে পারো, আর যদি কেউ উড়ানোর জন্য নিতে চাও নিতে পারো। বাজিও আছে, নটটার বাজি আছে, এদের বেবিরও বাজি হবে। বাজি হয় তো, বেবিরও বাজি হয়। ঠিক আছে, কি সবুজ ছাপকা নাকি? হ্যাঁ সবুজ ছাপকা আছে, নটটা সবুজ ছাপকা আছে, আর মাথাটা তোমার কালচে মতো আছে। কালচে ছাপকা, মানে ছাপকা তো একরকম হয় না, ছাপকা অনেক রকম। এটা তোমার নটটা পুরো বেজি মাথা শেপে, হ্যাঁ বেজি মাথা শেপের নর আছে। কত বড় দেখো, লং সাইজ নর পায়রা। এটা দেখো তোমার মানে লেজটা উপরে দিয়েছি, ল্যাচ মানে ব্রিডিং আছে, তাই তো? ব্রিডার আছে বলে মাথাটা ল্যাচ ওবড়ানো আছে। পুরো মাথাটা একদম হচ্ছে fresh বেজি হবে। মাথা শেপের আছে, গোল মাথা একদম। কত সুন্দর গোল মাথা দেখো, চোখের ভেতর রিংও আছে। রোদটা থাকলে এটা হচ্ছে মাথা, তাই তো? এটা মাথাটা আছে। পুরো মাথা গোল, বেজি মাথা শেপের, দুটোই বেজি মাথা শেপের গোল দেখো। দুটো পায়রারই মাথা গোল আছে। কত সুন্দর হেডলাইন আছে, পায়রা একদম সেট পেয়ার আছে। ডিম বাচ্চা কেন নিতে? ডিম বাচ্চা হবে। ডিম বাচ্চা আছে নাকি? ডিম না আছে, এখন নেই কিছু, মানে বিডারে ছিল, তাই তো? এদেরও যদি কেউ বাচ্চা নিতে যায় তো অবশ্যই কন্ট্যাক্ট করে রাখতে হবে, তাই তো? এগুলো সেলের জন্য না, সেলের জন্য না, শখের জন্য। একদম কত লং সুন্দর সাইজ দেখো, লং সাইজ, একদম এক হাতের থেকে বড় নটটা। মাদাটা একদম শর্ট সাইজের ওপর আছে, মানে একদম সেট পেয়ার, একদম অ্যাকুরেট পেয়ার আছে, সেট পেয়ার। মাথার লেজটা থাকে, ডানা কাটা আছে, আর ল্যাচটা থাকলে বুঝতে পারতে ল্যাচ উঠছে, তাই তো? ল্যাচ উঠছে, একদম সেট পেয়ার আছে, একদম মাস্টার মেন পেয়ার যেটাকে বলে, বাড়ির মেন পেয়ার আছে। এদেরও বেবি যদি তোমরা চাও পেয়ে যাবে। ছাপকা বেবি হয়, তাই তো?
এই হচ্ছে নরের চোখটা দেখো ভালো করে তোমরা, সানলাইট আজকে একদম নেই, পুরো মেক করে আছে। আর এই হচ্ছে মাদার চোখের রিংটা দেখো কত সুন্দর, একদম মেন পেয়ার আছে, ধাড়ি পেয়ার। পাঞ্জাটা দেখি, বিড়ার বলে একটু নোংরা হয়ে আছে, পাঞ্জাটা একদম ডিপ পাঞ্জা আছে, দুটোরই ডিপ পাঞ্জা আছে। নটটার পাঞ্জাটা দারুণ পাঞ্জা, জামুনি পাঞ্জা, আর মাদাটার হচ্ছে ডিপ পাঞ্জা পুরো। ঠিক আছে।